ওভারহেড হেডফোন, আমাদের চ্যানেলে বেশ কিছু রিভিউ দেখেছিলেন ওভারহেড হেডফোনের। আজকেও আমরা একটা ওভারহেড হেডফোন নিয়ে এসেছি, তবে আজকে রিভিউ না, আজকে আমরা আনবক্সিং করব। অ্যান্ড এই হেডফোনটা একটা লিমিটেড এডিশন ইউনিট বা একটা স্মৃতিমূলক বা কি বলে স্মারক টাইপের, মানে ইংরেজিতে যেটাকে কমেমোরেটিভ এই টাইপের কিছু একটা বলে। হোয়াট এভার, যাই হোক, আজকে আমরা যে হেডফোনটা আনবক্সিং করতে যাচ্ছি এইটা কিন্তু জাস্ট নট অনলি হেডফোন, এটাকে কিন্তু আপনি মানে মাল্টিপল ইউজের জন্য ব্যবহার করতে পারবেন। ইয়েস, এটা হেডফোন বাট মাল্টিপল ইউজে ইউজ করতে পারবেন। তো আমরা আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ডিটেলস জানাবো ডিটেলস রিভিউতে। এখন সেই জিনিসটা সরাসরি আনবক্সিং করে ফেলি। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের সেই হেডফোন। এটা হ্যাভিটের একটা হেডফোন, যেটার মডেল ফিউক্সি H1। আর এটা হচ্ছে, আমি শুরুতে বললাম, কমেমোরেটিভ ইউনিট বা কমেমোরেটিভ এডিশন, যাই হোক না কেন। অ্যান্ড এটা কিন্তু 2023 সালে এসেছে, এখন পর্যন্ত মার্কেটে হয়তো বা লঞ্চ হয়নি। দেখতে পাচ্ছেন বক্সটা কিন্তু বেশ কুল করা হয়েছে, মানে পুরোপুরি ব্ল্যাকের মাঝে একটা গোল্ডেন কালারের এখানে ফন্ট দিছে 2023, অ্যান্ড রেড। আর এই যে কি বলে গেমিং মানে গেম নোট সিরিজের যে লোগো, সেই লোগোটা দেওয়া হয়েছে। এটা বেসিক্যালি গেম নোটের মানে গেমিং হেডফোন একটা আর কি, আর গেম নোটের এডিশন আর কি। তো যাই হোক, আমরা এখন এটা সরাসরি আনবক্সিং করে ফেলি। অ্যান্ড এটা কিন্তু আমরা একবার অলরেডি আনবক্সিং করে ফেলেছি, আপনাদের সামনে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, যার জন্য আপনাদের সামনে আজকে আবার আনবক্সিং করব। তো এখন সরাসরি চলে যায় আনবক্সিংয়ের ক্লিপে। এই হচ্ছে আমাদের বক্স, অ্যান্ড এটা আনবক্সিং করতে হয় এভাবে, মানে এভাবে চেড়ে ধরে থাকতে হয়, অ্যান্ড এটা আস্তে আস্তে এভাবে নামবে সমান গতিতে। আরে জলদি, শিট। ওকে, অনেক জোরে আওয়াজ হয়েছে এই বক্সটা পড়ার পর, অ্যান্ড এটা হচ্ছে স্যাটিসফাইং একটা সাউন্ড, যদি অনেকের কান ফেটে যেতে পারে। যাই হোক, এই হচ্ছে আমাদের হেডফোন। দেখতেই পাচ্ছেন বক্সের মধ্যে বেশ সুন্দর করে ডেকোরেট করে তারা পাঠাইছে, অ্যান্ড এখানে লেখা আছে ক্রিয়েট ফর গেম। ভালো লাগছে আর কি, দুই প্রান্ত দুই দিকে চলে গেছে, অ্যান্ড মিডলে এটা। ওকে, আমরা এটা বের করি। এইখানে আমরা কিছু কাগজপত্র পেয়ে যাবো, এগুলো সম্ভবত ইউজার ম্যানুয়াল। হ্যাঁ, এটা ইউজার ম্যানুয়াল। এখানে এটা ওয়ারেন্টি, প্রোডাক্ট ওয়ারেন্টি, এটা জানি না বাংলাদেশের জন্য অ্যাভেলেবল কিনা। আর এটা হচ্ছে একটা নোট, যেহেতু স্পেশাল এডিশন বা স্মারক এডিশন, সেহেতু একটা তো তারা নোট দিবে। এত সময় নাই মেসেজটা পড়ার, ভালোবাসা পর্যন্তই থাক। আর এগুলা কি, এগুলা লিফলেট টাইপের কিছু আর কি। না, ফ্রিতে লিফলেট নিব না, টাকা পয়সা দিলে নিতাম। তো এগুলো দূরে, এগুলো দরকার নেই। আর কিছু নাই। এত বড় বক্স পাঠাইছে, এত শক্ত বক্স পাঠাইছে, মিষ্টি টিষ্টি পাঠায়নি 1-1.5 কেজি। ওকে, বক্স সাইড করে দিলাম। এখন আমরা হেডফোনটার দিকে দেখি। হ্যাঁ, এই হচ্ছে হেডফোন। আর এটার সাথে কিছু অ্যাক্সেসরিজ আছে খুচরা, যেগুলো আমরা পেয়ে যাবো এই কম্পার্টমেন্টে। মানে ডিজাইনটা খুব সুন্দর করছে, প্যাকেজিংটা আর কি। তো এইখান থেকে এই হচ্ছে আমাদের কিছু অ্যাক্সেসরিজ। ডিটাচেবল মাইক্রোফোন, 2.4 গিগাহার্জের ওয়্যারলেস ডঙ্গল, এটা কিন্তু 2.4 গিগাহার্জে চলে, অ্যান্ড এটা কিন্তু 3 মোড, ব্লুটুথ, 2.4 গিগাহার্জ, অ্যান্ড কেবল। এখানে একটা টাইপ সি কেবল দেওয়া আছে, যেটা নাইলন র্যাপ করা, একটা ডিটাচেবল মাইক্রোফোন আর ডঙ্গলটা। তো আমরা এগুলো বের করি, সরাসরি দেখাই। টাইপ সি কেবলটা বেশ বড় সড়ো হবে আকারে, যদি আমরা খুলবো না। আর ডঙ্গলটাও এই হেডফোনের কালারের সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে, হলুদ অ্যান্ড লাল। তো ফার্স্ট অফ অল আমাদের ফার্স্ট ইমপ্রেশন যেটা বলবো, যে হেডফোনটা প্রচণ্ড হালকা, কিন্তু কালারটা ভাই আমার কাছে ভালো লাগে না। খ্যাত টিকটকার একটা ভাব আছে। তো যাই হোক, এটা যেহেতু একটা লিমিটেড এডিশন অ্যান্ড স্মারক এডিশন, তো একটু কিছু তো ইউনিক করতে হবে, তাই না? তবে টেনশনের কারণ না, এটার কিন্তু আরও কালার ভ্যারিয়েন্ট আছে। ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকের সাথে রেড আছে, অ্যান্ড পিঙ্ক কালারেরও আছে গার্লসদের জন্য, যেহেতু একটা গেমিং হেডফোন। সো এরকম ভ্যারিয়েন্ট থাকবেই। তো হেডফোনের প্লাস্টিক ম্যাটেরিয়াল আমার কাছে খুব একটা প্রিমিয়াম মনে হচ্ছে না, আর এটার একটা পসিবল কারণ হতে পারে এটার কালারের জন্য। যদি ব্ল্যাক কালারটা পান, মানে ব্ল্যাক কালারটা নেওয়া হয়, সেক্ষেত্রে তাও এই প্রিমিয়ামনেসের ব্যাপারটা একটু পূরণ করবে আর কি। তবে আমরা সাউন্ডের দিকে যাব। আমি আশা করি যে এটা যেরকম দাম, এই দাম অনুযায়ী আশা করি যে সাউন্ড কোয়ালিটিটা অবশ্যই ভালো দিবে, বা যে ফিচারগুলো দিয়ে সেগুলো ভালো দিবে। আমরা সরাসরি টেস্ট করে আপনাদের জানাবো। আপাতত আমরা এই যে দেখতে পেলাম, ওইখানে টাইপ সি কেবল আছে, মানে টাইপ সি পোর্ট আছে, কিছু বাটনস আছে, ভেন্টস আছে, মানে ডিজাইনটা মোটামুটি সিম্পলের মধ্যে কিছুটা গর্জিয়াস করার ট্রাই করেছে। কানে দিয়ে দেখি কী অবস্থা। প্রচণ্ড হালকা, অ্যান্ড ফার্স্টে কমফোর্টেবলই মনে হচ্ছে, তেমন অস্বস্তি নাই। তবে লম্বা সময় কানে দিয়ে রাখতে হবে, তারপরে আর কি বোঝা যাবে। আর এই হচ্ছে ডিটাচেবল মাইক্রোফোন, এটা কিন্তু আবার অমনি ডিরেকশনাল। তো সব কিছু আমরা রিয়েল লাইফ টেস্ট করবো, টেস্ট করার পরে আমরা বলবো যে আসলে কেমন। আপাতত যতটুকুটা দেখছি ততটুকু ঠিক আছে। তো তাহলে এখন আমরা এটা টেস্ট করি। আমাদের এই ছিল আনবক্সিং অ্যান্ড ফার্স্ট ইমপ্রেশন।
আমরা এখন আজকের ভিতরে সাউন্ড টেস্ট করবো না, নাইলে গত ভিডিওর মতো অবস্থা হবে। মিউজিক শুনতে যে সাউন্ডের পুরো ডিটেলস আমি ফার্স্ট ইমপ্রেশনের মধ্যেই বলে দেবো। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই এটার ফুল রিভিউটা দেখবেন। আমরা খুব শীঘ্রই গ্যাজেট এক্সপ্লোর চ্যানেলে ফুল রিভিউটা নিয়ে আসবো।